হ্যালো এভরিওয়ান, ওয়েলকাম ব্যাক টু মাই মিনি ব্লগ। অনেকদিন ধরে চিকেন ফ্রাই খেতে ইচ্ছা করছিল, তাই আমার পছন্দের বিএফসিতে চলে গিয়েছিলাম। তারপর সেখানে গিয়ে দেখলাম পুরো বিএফসি একদম ফাঁকা ছিল। এরকম ফাঁকা সচরাচর থাকে না। সেখানে গিয়ে দেখে ওদের কিছু নতুন আইটেম এসেছে, তার মধ্যে একটা ছিল নাগা চিকেন ফ্রাই। তো আমরা সাথে সাথে নতুন আইটেমটা অর্ডার করে ফেলেছি এবং এর সাথে আমরা অর্ডার করেছিলাম ক্রিস্পি চিকেন পপকর্ন, মশলা ফ্রেঞ্চ ফ্রাই, সাথে সফট ড্রিঙ্কস আর হট চকলেট। সবকিছু মিলিয়ে আমাদের বিল এসেছিল 850 টাকার মতো। প্রথমে এখানে আমি ওদের ক্রিস্পি চিকেন পপকর্নটা খাচ্ছিলাম। এটা আমার কাছে খেয়ে অনেক ভালো লেগেছে, কারণ 190 টাকার মধ্যে অনেকগুলো চিকেন পপকর্ন ছিল। তারপর ওদের মশলা ফ্রেঞ্চ ফ্রাইটা খেয়েছিলাম, এটা অনেক বেশি মজাদার ছিল। ওদের নতুন আইটেমটা ট্রাই করলাম, যেটা ছিল নাগা ক্রিস্পি চিকেন এন্ড ট্রাস্ট মি। এটা যখনই কামড় দিয়েছিলাম একদম একটা ঝাল ঝাল ফ্লেভার, আমার কাছে এটা অসম্ভব মজা লেগেছে। আর আমার মতো বিএফসি লাভার কারা আছে আমাকে কমেন্ট করে জানিও। সর্বশেষ ওদের হট চকলেটটা এসে দিয়ে যায়, যেটা আমি অর্ডার করেছিলাম। সত্যি বলতে এটা দেখতে যতটা সুন্দর ছিল, খেতে ঠিক ততটাই মজা ছিল। আমি ওদের হট চকলেটটা এনজয় করতে থাকি, ততক্ষণে তোমরা সবাই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও।